হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দেখো মা আমাদেরকে একটা নতুন রেসিপি করে খাইয়েছে। আমরা একদম পটল খেতে পছন্দ করছিলাম না, 2 দিন ধরে বলছি যে আমরা পটল খাবো না। তাই মা বলে দাঁড়া তাহলে তোদেরকে আজকে একটা নতুন জিনিস বানিয়ে খাওয়াই। বলি মা দেখো গোবিন্দভোগ চাল নিয়ে তার মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিয়েছে। তারপরে হলুদ নুন লঙ্কা যা লাগে দিয়ে তারপরে পটলটা ওর সঙ্গে মিশিয়ে কী যেন একটা রান্না করছিল। মাকে জিজ্ঞাসা করছি বারবার এটা কী রান্না করছো বলো। মা বলছে দাঁড়া না, খেয়ে দেখবি কেমন লাগে। এটা দিয়ে দিল বাদাম কোড়াটা। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো চিনি আর এই যে বাদাম ধোয়া জলটাকে দিয়ে দিল, দিয়ে এটাকে ফুটতে দিয়েছে। দেখে তো মনে হলো একটু পোলাও মতো। তোমরা এটাকে কী নাম দেবে একটু বলো তো, কিন্তু খেতে